ওরা দেখছে গাবিন আছে না কোনটা ওই যে ওই যে ওটা হ্যাঁ ওটা কয় মাস হয়েছে বেচ দিছেন বীজ তা আমি দিনে কিনে আনছি হে কইছে যে কেনা হে কইছে যে 7 মাস হইছে আপনি তলে একটু হাত দিয়ে দেখবেন যে নরে কিনা নিচে এই যে এই মুড়া হ্যাঁ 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 বামমোরা এই যে হ্যাঁ হ্যাঁ ইন্দা দেখলে আপনার ই হয় এনে বাচ্চা দেয়া যায় ওনে নরে বাচ্চা ডিপ হয় তখন ই হয় আর তা নাহলে পরে আপনি ডাক্তার দিয়ে চেক দেওয়ান চেক দিয়ে দেখা লাগবে যে আপনার ই হয়েছে কিনা গরু ওই যে এটা কত কিনছেন এটা এটা 45,000 45,000 না হ্যাঁ আর ওইটা তো মোটামুটি ভালো হয়েছে খারাপ না ওই যাই দেয়া হ্যাঁ হ্যাঁ সামনের ঈদের মধ্যে ওটা আমার ওই বাড়িরই বাড়ির গায়ের না? বেড়ে গেছে আর এই যে এটা 65,000 টাকা কিনে আনছি এটা তো কমই কিনছেন তাহলে কমি ওর একটু সমস্যা আছে থেকে দিয়েছে তারা কি এটা কি সমস্যা সমস্যা এই যে কি রে এই যে জায়গায় এই যে দোফা জন্মের থেকে দোফা ঠিক আছে হ্যাঁ হয়তো কিন্তু গরু ভালো আছে না খারাপ না আর আপনি শাহিয়াল জাতের শার্ট কিনে এই গাবি কিনেন না হুম শাহিয়াল তো এটা এটা শাহি হ্যাঁ ফিজান কিনেন একটা ভালো দেখে ফিজান কিনবেন ছোট বাচ্চা কিনবেন বড়টা কিনবেন না বড়টা বড় সমস্যা কিনে তো আমার ইয়ে না আজ আমি যে এটা ছোটটা কিনে আনছি এই নিয়ে যে পাল্টাইছি এটা কি বাচ্চা হবো এটা ভালোই হইব খারাপ না এটা ভালো ভালো এটা কুরুস কিন্তু ভালো হ্যাঁ ভালো মানে না সারগুলো আপনি সার ভালো হবো এনে আপনার যেগুলো আছে সারটা মোটামুটি ঠিক আছে ওই যে ওগুলো কি আপনার না দুই ভাই তাহলে আপনাদের বাড়ি কি এটাই আপনারা কি কোনো সমিতিতে ভর্তি আছেন না